আসসালামু আলাইকুম। এসকয়ার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। শুধুমাত্র আমাদের গ্রাহকদের জন্য আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে এসকয়ার ইলেকট্রনিক্স নিয়ে এসেছে এসকয়ার ঈদ ফেস্টিভ্যাল 2020। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শার্পের ডিপ ফ্রিজ নিয়ে এবং জেনে নিব এই ডিপ ফ্রিজগুলোর উপরে কোরবানির ঈদ উপলক্ষে যে সকল ডিসকাউন্ট আছে সেগুলো সম্পর্কে। আমরা ডিসকাউন্ট এবং ফিচার নিয়ে একসাথে কথা বলবো, তাই দর্শকদের অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার। সবাইকে জানিয়ে রাখতে চাই, বিগত 40 বছরেরও বেশি সময় ধরে এসকয়ার ইলেকট্রনিক্স শার্প এবং জেনারেল ব্র্যান্ডের পণ্য অত্যন্ত সুনামের সাথে বাজারজাত করে আসছে। তাই আসল শার্প এবং জেনারেল ব্র্যান্ডের পণ্য পেতে আস্থা রাখুন এসকয়ার ইলেকট্রনিক্সের উপরে। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের পণ্যগুলো অনলাইনে অর্ডারের মাধ্যমে পেতে পারেন ফ্রি ডেলিভারি। সারা বাংলাদেশ জুড়ে আমাদের ফ্রি ডেলিভারির সুবিধা রয়েছে। তাই এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.esquireelectronicslimited.com অথবা চলে আসুন আপনার নিকটস্থ যে কোনো এসকয়ার ইলেকট্রনিক্সের শোরুমে। এছাড়া আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে এই অফার এবং ডিসকাউন্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়া আমাদের হটলাইনে যোগাযোগ করুন। আমাদের হটলাইন নাম্বার 09610001010। আমাদের হটলাইন খোলা থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। দীর্ঘ সময় ধরে খাবার সংরক্ষণ করে রাখার জন্য ঘরে নিয়ে আসুন শার্পের ডিপ ফ্রিজ। এসকয়ার ইলেকট্রনিক্স দিচ্ছে 93 থেকে 435 লিটার ক্যাপাসিটি বিভিন্ন ডিপ ফ্রিজে 5000 টাকা পর্যন্ত মূল্য ছাড়। চলুন আমরা প্রথম ডিপ ফ্রিজ সারাই। এই ডিপ ফ্রিজের ফিচারগুলো যদি আমরা দেখি, এখানে আছে ডুয়াল কুলিং, অর্থাৎ এই ডিপ ফ্রিজটাকে আমরা নরমাল রেফ্রিজারেটর হিসেবে ইউজ করতে পারবো, আবার ডিপ ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবো। এছাড়া আছে ডিউরেবল এন্ড ইজি ক্লিনিং, অর্থাৎ ভেতরটা পুরোটা অ্যালুমিনিয়াম লাইন করা আছে, তাই ক্লিন করতে খুব সুবিধা। এছাড়া আছে আমাদের ফাস্ট ফ্রিজিং, অর্থাৎ এই ফ্রিজটি আপ টু -80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা করতে পারে খুব তাড়াতাড়ি। এছাড়া আমাদের আছে এলইডি ল্যাম্প ভেতরটায়, আমি এখন দেখাচ্ছি, এবং আছে R600A এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি গ্যাস। সো আমরা যদি ভেতরটা দেখি, আমাদের ডিপ ফ্রিজের ভেতরটা খুবই সুন্দর করে অ্যালুমিনিয়াম লাইন করা আছে। এখানে একটা র‍্যাক আছে এবং এখানে হলো আমাদের যে এলইডি ল্যাম্পের কথা বলা আছে সেটা আমরা দেখলাম। সো এখন যদি আমরা ফ্রিজটার প্রাইস নিয়ে কথা বলি, এই ফ্রিজটার প্রিভিয়াস প্রাইস ডিসকাউন্টের আগের মূল্য ছিল 22,900 টাকা। সো ডিসকাউন্টের পরে এটার প্রাইস হচ্ছে 19,900 টাকা। সো আপনারা সেভ করছেন 3,000 টাকা। ফ্রিজের মডেলটা অবশ্যই একটু জানিয়ে রাখতে চাই। আমাদের ফ্রিজের মডেলটা হলো STC118 এবং এটি একটা 110 লিটারের ফ্রিজ হবে, ক্যাপাসিটি ফ্রিজ হবে। সো নেক্সট যে ফ্রিজটা দেখবো আমরা, সেটা হলো আরেকটু বেশি ক্যাপাসিটির। সো এই ফ্রিজটা হলো আমাদের 160 লিটারের। সো এই ফ্রিজেরও আমাদের যে ফিচারগুলো আছে সব সেম। সো এটার প্রাইসটা নিয়ে যদি বলি, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 27,900 টাকা, ডিসকাউন্টের পরে এটা হচ্ছে আমাদের 24,900 টাকা। সো সেম আরেকটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলো আরেকটু বেশি ক্যাপাসিটি, কিন্তু এটার কালারটা যদি আমরা দেখি, এতক্ষণ আমরা দেখছি দুটো হোয়াইট, এটা হলো আমাদের অ্যাশ। সো আমি দর্শককে জানিয়ে রাখতে চাই, আমাদের ফ্রিজগুলো দুটো কালারে আসছে, ডিপ ফ্রিজগুলো একটা হোয়াইট এবং একটা অ্যাশ কালার আসছে। তো এই ফ্রিজটা নিয়ে যদি আমরা কথা বলি, এই ফ্রিজটার আমাদের প্রাইস আসছে 32,900, অর্থাৎ 32,900 টাকা। ডিসকাউন্টের পরে এটার প্রাইস আসবে 29,900 টাকা, আমরা সেভ করছি 3,000 টাকা। সো এই ডিপ ফ্রিজটার যদি আমি মডেলটা আপনাদের জানিয়ে দিই, এটা হলো STC228 এবং এটা 220 লিটারের ফ্রিজ। সো নেক্সট যেটা দেখাবো সেটা হলো আরেকটু বড় ক্যাপাসিটি, এটা আমি খুলে দেখাবো। সো ভেতরটা দেখতে খুবই বড়, খুবই স্পেশাস হবে। সো ভেতরটা আমি একটু খুলে দেখাচ্ছি। সো ভেতরে দেখেন অনেক জায়গা, ভেতরটা এখানে দুটো র‍্যাক আছে আমাদের রাখার জন্য, আলাদা করে যদি আমরা কিছু রাখতে চাই। এখানে আমাদের এলইডি লাইটটা আছে। সো খুবই সুন্দর একটা ডিজাইন, ফিনিশিংটা খুবই সুন্দর। এটা হলো আমাদের হোয়াইটের মধ্যে, ফিচারগুলো কিন্তু থাকছে সেম। সো এটার প্রাইসটা নিয়ে আমি একটু বলে দিই। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 39,900 টাকা। সো ডিসকাউন্টের পরে আপনারা পাচ্ছেন এটা 37,000 টাকা। সো আপনারা সেভ করছেন 2,000 টাকা। সো এগুলো ছিল আমাদের শার্পের ডিপ ফ্রিজ। রেগুলার অফারের পাশাপাশি থাকছে মানিকজোড় অফার। আপনি একসাথে দুটি রেফ্রিজারেটর বা দুটি ডিপ ফ্রিজ অথবা একটি রেফ্রিজারেটর ও একটি ডিপ ফ্রিজ কিনলে রেগুলার অফারের পাশাপাশি পাচ্ছেন অতিরিক্ত 5%, তাই সর্বোচ্চ 4,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। আসুন জেনে নেই এতক্ষণ আমরা যে পণ্যগুলো দেখলাম সেগুলো কিভাবে অর্ডার করা যাবে।
আপনারা আমাদের পণ্যগুলো অনলাইন অর্ডারের মাধ্যমে ফ্রি ডেলিভারি পেতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা ফ্রি ডেলিভারির সুবিধা দিয়ে থাকি। তাই এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.esquireelectronicsLimited.com অথবা ভিজিট করুন আপনার নিকটস্থ এসকার ইলেকট্রনিক্সের শোরুম। সারা বাংলাদেশ জুড়ে আমাদের 75টি শোরুম রয়েছে। আমাদের হটলাইন নাম্বার 09610001010 তে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের হটলাইন খোলা থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা, শনি থেকে বৃহস্পতিবার। আপনারা এসকার ইলেকট্রনিক্সের যে কোনো পণ্য 28টি নির্ধারিত ব্যাংকের 6 থেকে 12 মাসের ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে ক্রয় করতে পারবেন। এছাড়া যাদের ক্রেডিট কার্ড নেই তাদের জন্য রয়েছে সহজ কিস্তি সুবিধা, যেখানে সর্বোচ্চ 12 মাসের কিস্তির মাধ্যমে পণ্য ক্রয় করা যাবে। তাই আমাদের ইএমআই ফ্যাসিলিটি এবং সহজ কিস্তি সুবিধা সম্পর্কে জানতে ভিজিট করুন নিচের লিঙ্কগুলো। তাই দেরি না করে এখনই ভিজিট করুন আপনার নিকটস্থ এসকার ইলেকট্রনিক্সের শোরুম। এক্সক্লুসিভ ডিসকাউন্ট প্রাইসে বিশ্ববিখ্যাত জেনারেল অথবা শার্প ব্র্যান্ডের পণ্য দিয়ে সাজিয়ে তুলুন আপনার অফিস অথবা বাসা। এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন পণ্য এবং ডিসকাউন্ট সম্পর্কে জানতে নিয়মিত চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এসকার ইলেকট্রনিক্সের সঙ্গেই থাকুন।